হ্যালো মমিস, আমি শ্বেতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বেবি অ্যান্ড মি। আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি, আর সেটা হলো ইতিমধ্যে আমরা কিন্তু দিওয়ালি কাটিয়েছি, কালী পুজো পার করেছি, অনেক আনন্দ করেছি, আর তার সঙ্গেই কিন্তু আমাদের রাজ্যবাসীরা উপভোগ করছে শীতের আমেজ। একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, সকালে উঠেই দেখছি বেশ গায়ে একটু একটা পাতলা যদি কম্বল বা কিছু থাকে ওটা গায়ে দিতে কিন্তু দারুণ লাগছে। কিন্তু আমরা মায়েরাও একটুখানি কিন্তু চিন্তিত হয়ে পড়েছি, তার কারণ হচ্ছে শীতের আমেজ আসা মানে ওয়েদার চেঞ্জ, আর ওয়েদার চেঞ্জ মানে ছোট ছোট কচি কাঁচাগুলোর শরীর খারাপ, সর্দি কাশি এগুলো তো লেগেই থাকে ওয়েদার চেঞ্জে। আমরা বড়রাই কিন্তু নিস্তার পাই না ওয়েদার চেঞ্জে, সেখানে ওই খুদেগুলোর যে কতটা কষ্ট হয় সেটা আমরা সবাই জানি। তাই এই কথাটা মাথায় রেখে আজকে আমার এই ভিডিওটা তৈরি করা, যেখানে আমি আপনাদেরকে কয়েকটা টিপস দেবো যে যদি সর্দি কাশি হয়ে গিয়ে থাকে বাচ্চার, তাহলে কি করে একদম ঘরোয়া কয়েকটা টিপস দিয়ে আপনারা একদম সুস্থ করে দিতে পারবেন বাচ্চাদের। তবে অবশ্যই যদি দেখেন যে সিচুয়েশন একটু অন্যদিকে যাচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তারের কনসালটেন্সি কিন্তু নেবেন। তবে যদি ইনিশিয়াল স্টেজ মনে হয় যে সর্দি কাশি ধরছে, তখন এই স্টেপগুলো বাড়িতেই ব্যবহার করুন, এই টিপগুলো ফলো করুন, তাহলে কিন্তু বাচ্চা একদম সুস্থ থাকবে। তার সঙ্গেই বলবো যে আমার এই ইউটিউব চ্যানেলটা বেবি অ্যান্ড মি আপনারা সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর যে বেল আইকনটা সাবস্ক্রাইব করার পরে দেখতে পাবেন সেটাকে আপনারা প্রেস করুন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। এবার রেমিডিসগুলোর দিকে আসি। নাম্বার 1, সব থেকে ইম্পর্টেন্ট, সর্দি কাশি হলেই আমরা অনেকেই জানি, তবে অনেক সময় কী হয় যে সেগুলো আমরা রিকল করে উঠতে পারি না সিচুয়েশন অনুযায়ী। তো সেগুলো জানার জন্যেই বা সেগুলো মাথায় রাখার জন্যই আমার এই ভিডিওটি তৈরি করা ছিল আমার উদ্দেশ্য। তাহলে অয়েল ম্যাসাজে আসি। অয়েল ম্যাসাজে কী করতে হবে? কিছু না, সর্ষের তেল নিন বাটি করে, তার মধ্যে রসুনের কোয়া যদি একটু থেতো করে দিতে পারেন থেতো করে দিন, আর কিছু জোয়ান, কাঁচা জোয়ান তার মধ্যে দিয়ে দিন। তারপরেই করতে হবে সেটাকে ফুটাতে হবে, একেবারে গ্যাস ওভেনের ওপর কিংবা ইন্ডাকশনের ওপর দিয়ে সেটাকে ফুটাতে থাকুন যতক্ষণ না রসুনের যে রঙটা সেটা একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে, ততক্ষণ সেটাকে ফুটিয়ে যেতে হবে। তারপরে সেই তেলটাকে নামিয়ে একদম ঠান্ডা করে ভালো করে টেস্ট করে নেবেন। ওই গরম তেল কিন্তু বাচ্চার গায়ে দেবেন না কোনোভাবে, যাতে ছ্যাঁকা না লাগে। আগে ভালো করে সেটা নামিয়ে ফ্যানের তলায় রেখে ভালো করে ঠান্ডা করবেন, নিজের হাতে মালিশ করে দেখবেন যে টেম্পারেচারটা কেমন তেলের। তারপর সেটা বাচ্চার বুকে, পিঠে, হাতের তলায়, পায়ের তলায় ভালো করে মালিশ করবেন। তবে অবশ্যই 3 মাসের ছোট যদি বাচ্চা হয় তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে তারপর এই সব কিছু করবেন। তবে হাতের তলায়, পায়ের তলায় দিতেই পারেন তেলটা, নখে ভালো করে মালিশ করে দেবেন। তাতে কি হবে? শরীরটা গরম হবে, তাতে কাশি যদি বাচ্চার হয়ে থাকে অনেকটা কিন্তু আরাম পাবে, যে কাফগুলো যদি বসে থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেকটা আরাম পাবে। আর এই যে এই পুচকুটা, ঘুমোচ্ছিল আমার পুচকুটা, তখনই আমি ভাবলাম যে শ্যুটগুলো শেষ করে নিই, একটু কাজটা এগিয়ে রাখি। কিন্তু যেই ঘুমটা ভেঙেছে, মার গলা পেয়েছে যে মা কিছু একটা করছে, চলে এসেছে আমাকে ডিস্টার্ব করতে। যে কী করছে মা? খুব একটা ডিস্টার্ব করছে না আসলে, এখানে বসেই রয়েছে চুপ করে আমার কোলে, আর দেখছে যে কী করছে মা, কী শ্যুট করছে মা, কী শ্যুট করছে দেখছে। দেখো কী দেখছো তুমি? হ্যালো করে দাও ওখানে, হ্যালো, হাই হাই বলে দাও, বলে দাও হ্যালো। গুচি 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 এখানে এসেছে, এবার মা তো চটকাবেই তোমাকে, মা তো চটকাবেই, মা তো চটকাবেই, সব ঘাঁটতে লাগবে। দাঁড়ান আমি একটু ওকে রেখে আসি, তারপরে আবার এসে বলছি। বাই করে দাও, বাই। এই যে আরও একটা বাচ্চা এসে গেছে আমার, এই যে এসে সব কটা হাজির। আচ্ছা, এটা আমার চকো, আর এটা আমার ছোনা বাবা। এটা চকো বাবা, এটা ছোনা বাবা। অনেক চেষ্টা করলাম রেখে আসার, কিন্তু কিছুতেই ওই ঘরে গেল না, এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে। ভিডিওর মাঝখানে যে কোনো সময় কিন্তু এসে উপস্থিত হবে আপনাদেরকে একটু ডিস্টার্ব করতে। আচ্ছা, নেক্সট পয়েন্ট যেটা আমি দেখছি সেটা হচ্ছে আবার তাকাচ্ছে আমার দিকে, ঠিক পাশে দাঁড়িয়ে দেখবেন, মিষ্টি খাচ্ছে আর দেখছে। এই কি খাচ্ছে এটা? হ্যাঁ, চন্দ্রপুলি। আচ্ছা, এখানে একটু এসে খাও। কে দিল তোমাকে এটা? মা। ও মা, ও আমার মাকে আজকাল মা বলে, কারণ আমরা সবাই মাকে মা বলি, তো ও আমার মাকে মাই আজকাল বলছে। আচ্ছা, আমাকে একটু কথা বলতে হবে, একটু কাজটা সাথে। তুমি খাও এটা চন্দ্র। নাম্বার টু হচ্ছে নেসো ক্লিয়ার বা নেজেল যে ড্রপসগুলো রয়েছে সেটা।
যেটা আমি ব্যবহার করি, যেটা বললাম নেসো ক্লিয়ার বা যে কোনো স্যালাইন ড্রপ যেগুলো মার্কেটে পাওয়া যায়, পারলে একবার ডাক্তারকে জিজ্ঞেস করে নেবেন। তবে নেসো ক্লিয়ার যে ড্রপটা আমি ব্যবহার করি এটা প্রত্যেকটা বাচ্চা ব্যবহার করতে পারে। একদম স্যালাইন ওয়াটার থাকে। আমার ছেলের বয়স এখন 2 বছর, ও কিন্তু একদম জন্মের পর থেকে আমি 12 মাস শীত গ্রীষ্ম বর্ষা ওর নাকে এই ড্রপটা দিয়ে যাই। দিনে 3 থেকে 4 বার দেওয়ার চেষ্টা করি। আপনি যত ফ্রিকোয়েন্সি বাড়াবেন, যত বাচ্চা বড় হবে ততই কিন্তু ভালো, কোনো ক্ষতি নেই, সাইড এফেক্টস কিছু নেই, উপরন্ত শুধুমাত্র ভালো আর ভালো। সর্দি কাশি হলে নাক বন্ধ হওয়ার বাচ্চাদের একটা বড় সমস্যা। আর নাক বন্ধ হলে দেখবেন আমরা যেটা বলে থাকি যে সর্দি কাশি হয়েছে, বাচ্চা কিছু খেতে চাইছে না। কিন্তু কেন খেতে চায় না সর্দি কাশি হলে? তার মেন কারণ হচ্ছে নাকটা কিন্তু পুরো ব্লক হয়ে যায়। নাক ব্লক হলে তারা কিন্তু ঠিকমতো ব্রিদিং প্রসেসটা তাদের হয় না, তখনই তাদের খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয়। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে সেই নেজো ক্লিয়ারটা নাকে সারা দিন নিয়মিত দিতে থাকুন। স্পেশালি যখন বাচ্চা ঘুমোতে যাবে, ঘুমোতে যাওয়ার আগে এবং তার খাওয়া দাওয়ার 15 মিনিট আগে আপনাকে এই নেসো ক্লিয়ারটা দিতে হবে, যাতে ঠিক খাওয়ার সময় ওদের নাকটা ব্লকেজ না থাকে, ব্লকেজগুলো খুলে যায়। ঘুমানোর আগে নাকের ব্লকেজগুলো খুলে যায়। তাতে কি হবে? বাচ্চার রাতের ঘুমটা বা দুপুরের ঘুমটা ভীষণ স্মুথ হবে। সর্দি কাশির জন্য তার ঘুম বারবার ভাঙবে না। আর খাওয়ার যে অনীহা, যে খেতে চায় না সেই সময়, সেটার থেকে অনেকটা কিন্তু আপনারা বেটার রেজাল্ট দেখতে পারবেন। ওদের নাকটা যদি ব্লক না থাকে ওরা কিন্তু ভালোভাবে খাওয়া দাওয়াটা করবে। পরের পয়েন্টে আসি আমরা, স্টিম। স্টিম ভীষণ ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি। কিভাবে স্টিম দেবেন বাচ্চাদেরকে? বিভিন্ন ধরনের বাজারে স্টিমার পাওয়া যায়, আপনারা সেটা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই টেম্পারেচারটা খুব সাবধান, যাতে ভীষণ হট না হয়, যাতে বাচ্চার সে তাপটা কোনোভাবে না রাখে, সেটা খুব কেয়ারফুল থাকবেন। আর বাড়িতে কিভাবে দিতে পারেন, যে একটা বাটিতে বা একটা ডেকচি মতো জায়গায় সেটায় আপনারা জলটাকে খুব ফুটন্ত করুন, তার থেকে যে ভাপটা বেরোবে সেই ভাপটা বাচ্চাকে দিন। কিন্তু খুব সেফলি, বারবার বলছি, বাচ্চা যেন বেশি ওই তাপটা না লাগে, যাতে কোনোভাবে পুড়ে না যায় বাচ্চা, সেটা কিন্তু আপনাকে ভীষণ কেয়ারফুল থাকতে হবে। আগে নিজে সে টেম্পারেচারটা দেখুন, কীরকম টেম্পারেচার বাচ্চা নিতে পারবে কি না, তারপরেই করুন। তবে এই যে স্টিম, এটা যদি খুব কেয়ারফুলি আপনি দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চার জন্য ভীষণ উপযোগী, এবং বাচ্চার যে এই সর্দি থেকে যে বিভিন্ন ধরনের কষ্ট হয় সেটাই কিন্তু অনেকটা রিলিফ পাবে, এবং দ্রুততার সঙ্গে কিন্তু বাচ্চা সুস্থ হতে থাকবে। এটাই সহজ আর খুবই কার্যকারী। কি করতে হবে আপনাকে? আপনাকে একটা রুমাল ভাঁজ করতে হবে। সেটা ভাঁজ করে আপনি আয়রন দিয়ে, নিজে প্রেস দিয়ে খুব ভালো করে রুমালটাকে প্রেস করুন। যে গরম তাপটা হবে, আবার বলছি কেয়ারফুল থাকবেন যে কতটা টেম্পারেচার হয়েছে, খুব বেশি গরম হয়নি তো, একদম মাইল্ড যাতে গরম হয়, সুদিং হয়, বাচ্চা যাতে খুব আরাম পায়, সেটা আপনি করবেন। এবং সেই যে হালকা হালকা যে গরম যে ভাবটা, সেটা বাচ্চার বুকে এবং পিঠে ভালো করে দেবেন। ওই তাপটা, মানে হালকা যে তাপটা, গরম যে উষ্ণতার যে একটা ফিল, সেই ফিলটা বাচ্চাকে করতে দেবেন। তাতে খুব আরাম পাবে, ভীষণ ভালো করে ঘুমোবে বাচ্চা। সর্দিতে খুব কষ্ট হয় ওদের, একদম নিঃশ্বাস নিতে প্রবলেম হয়, খেতে প্রবলেম হয়, ঘুমোতে প্রবলেম হয়। একদম দেখবেন যে বাচ্চা ভীষণ ক্র্যাঙ্কি হয়ে যায়, কাঁদতে থাকে, ওদের কিছুই ভালো লাগে না। তো এই যে ঘরোয়া যে উপচারগুলো বা ঘরোয়া যে টিপসগুলো আমি বলছি আপনাদেরকে, যে রেমিডিসগুলো, তাতে করে অবশ্যই কিন্তু আপনারা ফল পেতে, রেজাল্ট পেতে বাধ্য। তবে বারবার বলছি, ডক্টরের কনসালটেন্সি কিন্তু নেবেন যখনই মনে করবেন যে সিচুয়েশন একটু খারাপের দিকে যাচ্ছে। ওয়েট করবেন না কোনো রকম, আগে ভাগে কিন্তু ডাক্তারের সঙ্গে কথা বলে সাজেশন নিয়ে সেই মতো কাজ করুন। আচ্ছা, নেক্সট পয়েন্টে আমরা আসবো, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং। যে বাচ্চারা এখনও পর্যন্ত ব্রেস্ট ফিডিংয়ের ওপর রয়েছে, তাদের ফ্রিকোয়েন্সিটা আরও অনেকটা বাড়িয়ে দিন ব্রেস্ট ফিডিংয়ের। কারণ আমরা সকলেই জানি যে ব্রেস্ট ফিডিংয়ের কিন্তু কোনো সাবস্টিটিউট হয় না। সর্দি কাশির ক্ষেত্রেও এসে গেছে যখন সর্দি কাশির ক্ষেত্রেও আপনারা কিন্তু এই ব্রেস্ট ফিডিংয়ের ফ্রিকোয়েন্সিটা যদি আপনারা বাচ্চাদের বাড়িয়ে দেন, তাহলে কিন্তু বাচ্চা খুবই দ্রুততার সঙ্গে সুস্থ হয়ে উঠবে। আমরা সকলেই জানি ব্রেস্ট ফিডিংয়ের অনেক ধরনের বেনিফিটস রয়েছে। এটা আরও একটা বেনিফিট, সর্দি কাশি হলে বাচ্চাকে ঘন ঘন ব্রেস্ট ফিডিং করান, মায়ের এই দুধের বাচ্চা কিন্তু সর্দি কাশি অনেকটা রিলিফ পাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তাহলে ঠিক এইভাবেই এই কয়েকটা ঘরোয়া যে রেমেডি রয়েছে সেগুলোকে আপনারা ব্যবহার করুন। আর বারবার আমি বললাম যে ডক্টরের অ্যাডভাইস অবশ্যই নেবেন, দেখে নেবেন যে বাচ্চার সিচুয়েশনটা কি, একটু আলোচনা করে নেবেন, অ্যাডভাইস নিতে কোনো ক্ষতি নেই। আর তার সঙ্গে খাবার ভীষণ গুরুত্বপূর্ণ দিক। বাচ্চাকে প্রোটিনযুক্ত খাবার এই সময় অনেক বেশি করে দিন। প্রোটিন খুব হেল্প করে শরীরকে আবার রিভাইভ করতে, সুস্থ হতে বাচ্চাদেরকে। সুতরাং এই টিপসগুলো আপনারা ইউজ করুন। আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন আছে বাচ্চারা। আর এই সর্দি কাশি জ্বর, এই ওয়েদার চেঞ্জের ক্ষেত্রে অনেকটা সাবধানে থাকুন, নিজেরা বাচ্চাকে সাবধানে রাখুন। আর তাদের যে রুটিনটা সারাদিনের, সেই রুটিনটা একটু ঠিকঠাক রাখুন। কারণ এই ওয়েদার চেঞ্জের সময় ভীষণ ইমিউনিটিটা একটু লো হতে থাকে। তাহলে রুটিনটা যদি আমরা ঠিক রাখি, অর্থাৎ স্নানের টাইম, এগুলো
যদি ফিক্সড রাখি, খাওয়ার টাইম যদি ফিক্সড রাখি, তাহলে কিন্তু বাচ্চাদের ইমিউনিটি যে পাওয়ারটা আমরা চেষ্টা করতে পারি যদি ঠিকঠাক থাকে, তাহলে হয়তো সর্দি কাশি তাদেরকে অ্যাটাক, এই ভাইরাসটা যদি হয়তো অ্যাটাক নাও করতে পারে। সুতরাং সেটা একটু খেয়াল রাখুন, ফ্লুটা আপনাদেরকে যাতে অ্যাটাক না করতে পারে। আপনারা নিজেই সুস্থ থাকুন, কারণ বাচ্চার সঙ্গে আমরা কিন্তু সবথেকে বেশি কানেক্টেড, সবথেকে বেশি ওরা আমাদের সঙ্গে থাকে। সুতরাং আমরা এবং বাড়ির অন্যান্য সদস্যদেরকেও বলুন যে খুব সেফলি থাকতে, সমস্ত রকমের প্রিকশনস নিতে, যাতে ফ্লুটা কোনোভাবে আমাদের থেকে বাচ্চাদের না আসে। বাচ্চাদেরকেও খুব ভালো রাখুন, সাবধানে রাখুন। যা যা পয়েন্ট বললাম, হোম রেমেডিস একেবারে সেগুলো ফলো করুন, নিজে সুস্থ থাকুন, বাচ্চাকে সুস্থ রাখুন। আর তার সঙ্গেই আমার এই ইউটিউব চ্যানেল বেবি অ্যান্ড মি, এটা দেখতে থাকুন। এখানে অনেক ধরনের ভিডিও আমি শেয়ার করব, যেটা নিজের এক্সপিরিয়েন্সের ওপর বেস করে, যেটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। তার সঙ্গে কি করবেন, আমার এই চ্যানেলটা বেবি অ্যান্ড মি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল বেবি অ্যান্ড মি। টিল দেন, বাই বাই।